ও তুই নারকেল নারকেল ভিতরে রসে ভরা, উপরে সবরা শুধু ভিতর রসে ভরা। তো চলুন বন্ধুরা, আজকে কচি ডাবের শাঁস দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে নেই। শাঁসগুলো নিয়ে মিক্সিতে নিয়ে এমন ঘুরিয়ে ঘুরিয়ে এমন একটা পেস্ট করুন, তার সঙ্গে কিছু দুধ অ্যাড করে একদম ব্লেন্ডারে মিক্সড করে নিন। তারপর সেখানে আরও কিছু সয়া সস অ্যাড করে, সেখানে পনির অ্যাড করে, সেখানে আরও কিছু উপাদান অ্যাড করে এভাবে ফ্রিজের মধ্যে রেখে দিন এবং কিছু তরমুজ, ওয়াটারমেলন এবং আইস নিয়ে একটা কড়াইয়ের মধ্যে জল ঢেলে দিন এবং এরকম ধোঁয়া উঠবে, দেখতে খুব চমৎকার, তাই না? তারপরে একটা বাটি নিন এবং সেই বাটিতে পেস্ট করা আমাদের ডাবের শাঁসগুলো নিয়ে নিন এবং তার উপরে এভাবে ঝিরিঝিরি করে কেটে দিন আমাদের ড্রাই করে নেওয়া তরমুজগুলো। এবং বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।